মাশাআল্লাহ, এখানে 250 পিস মাল বিক্রি করা হয়েছিল। কুংলা, এই লার্ভার বয়স 3 মাস 10 দিন। বাংলাদেশ যে কোনো জায়গায় স্টেজ ফার্স্ট ক্যাশ ইন ডেলিভারি দিয়ে থাকে ও হোম ডেলিভারি হয়। কেউ যদি নিতে চান তাহলে আমার সাথে যোগাযোগ করেন। দেখেন এগুলো দরকার, আমাকে দেখা যাচ্ছে খামার দেখেন কতগুলো বক্স আছে। ইনশাল্লাহ আমার কাছ থেকে যে এরকম পারেন নিতে পারেন।